কী দারুণ বাংলার রূপ। একটা সময় এই জমিগুলো পড়ে থাকতো ধুধু প্রান্তর, আর আজকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শে কৃষকরা এই ধুধু প্রান্তরকে করেছে সবুজ আর হলুদে পরিণত। দেখুন কত সুন্দর করে তেল ফসল চাষ হচ্ছে আমাদের এই ফসলের ক্ষেতে। আমরা চাই এই যে নিরন্তর প্রচেষ্টা, এটি আরও সমৃদ্ধি অর্জন করবে এবং আগামীতে আর কোনো জমি পতিত থাকবে না। ফাও ফসল হিসাবে এই সময়টাতে আমরা এই সরিষা চাষ করব। ভালো থাকুন সকলে।